দেখো আমরা কিন্তু ডাউন লেয়ার এবং মিডিল লেয়ার মিল করতে পেরেছি। এবার আমাদের আপার লেয়ার মিল করতে হবে। তো আপার লেয়ার মিল করার জন্য আমাদের উপরে যে হলুদ আছে, হলুদে আমাদের প্লাস আনতে হবে, অর্থাৎ এভাবে প্লাস হলুদ আনতে হবে। এর জন্য আমাদের একটি সূত্র প্রয়োগ করতে হবে, অর্থাৎ প্লাস আনার জন্য সূত্র প্রয়োগ করার জন্যে আমাদের যে সূত্র প্রয়োগ করতে হবে তার জন্য একটু খেয়াল রাখতে হবে যে আমরা এই রুবিক্স কিউবটি কীভাবে ধরব। যেমন এখানে দেখো আমরা একটি উল্টা এল দেখতে পাচ্ছি। তো যখন এভাবে উল্টা এল থাকবে, এল সাধারণত এভাবে হয় কিন্তু এখানে উল্টা এল আছে, তো এভাবে যখন থাকবে তখন আমরা এভাবে সামনে নিয়ে এই প্লাসের সূত্রটি প্রয়োগ করব। তো প্লাসের সূত্রটি হচ্ছে ফন্ট রাইট আপার রাইট ইনভার্স আপার ইনভার্স ফন্ট ইনভার্স। তাহলে আমাদের উল্টা এল থেকে কিন্তু মাইনাস চিহ্ন অর্থাৎ বিয়োগ চিহ্ন হয়ে গেছে। তো এক্ষেত্রেও আমরা বিয়োগ চিহ্ন কিন্তু সোজাসুজি রাখবো, আমরা এভাবে সূত্র প্রয়োগ করব না, সবসময় এভাবে অথবা এভাবে রেখে সূত্রটি আবারও প্রয়োগ করব, অর্থাৎ প্লাসের সূত্র আবার প্রয়োগ করব। ফন্ট রাইট আপার রাইট ইনভার্স আপার ইনভার্স ফন্ট ইনভার্স। তাহলে দেখো আমরা কিন্তু প্লাস পেয়ে গিয়েছি, অর্থাৎ আমরা একই সূত্র 3 বার বা 4 বার প্রয়োগ করলে কিন্তু এই প্লাসটি পেয়ে যাব। প্রথমে আমাদের উল্টা এল আসবে, তারপরে মাইনাস আসবে, তারপরে প্লাস আসবে। তো এই প্লাস আসার পর আমাদের এই দুইটা মিডিল পিস কিন্তু মিল হবে। তো আমরা দেখো আমরা একটা মিল পাচ্ছি কিন্তু আর একটা মিল পাচ্ছি না, তার জন্য আমাদের উপরের লেয়ারটি ঘুরিয়ে দেখতে হবে। যেমন এখানে নীল আছে, আমরা যদি নীলের কাছে নিয়ে যাই তাহলে দেখো তাও কিন্তু আমরা দুইটা পিস মিল পাচ্ছি না। তাহলে আমরা সবুজটাকে ঘুরিয়ে দেখি, সবুজটাকে যদি ঘুরাই দেখো আমরা দুইটা মিল পাচ্ছি, এখানে সবুজ এবং এখানে কমলা, এই দুইটা মিল পাচ্ছি। তো যেই দুইটা মিডিল লেয়ার মিলে গিয়েছে তো সেগুলোকে আমাদের একটি লেয়ার ব্যাক সাইডে অর্থাৎ পিছনে রাখতে হবে এবং একটি লেয়ার আমাদের লেফট সাইডে অর্থাৎ বামে রাখতে হবে, অর্থাৎ বামে এবং পিছনে রাখতে হবে মিল করার লেয়ার। এবং এখন আমরা আরেকটি সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে আমাদের যেহেতু দুইটা মিডিল লেয়ার মিলে গিয়েছে এবং বাকি দুইটা মিল হয়নি, তো এই বাকি দুইটা আমাদের মিল করতে হবে। এর জন্য একটা সূত্র একবার প্রয়োগ করলেই হবে। তো সূত্রটি আমরা প্রয়োগ করি, এই সূত্রটি তোমরা স্ক্রিনে দেখতে পাবে। রাইট আপার আপার রাইট ইনভার্স আপার ইনভার্স রাইট আপার ইনভার্স রাইট ইনভার্স আপার ইনভার্স। তাহলে দেখো আমাদের এই সূত্রটি একবার প্রয়োগ করার ফলে কিন্তু প্রতিটা পাশের মাঝখানের লেয়ার কিন্তু মিল হয়ে গিয়েছে। এখন আমাদের এই কর্নার পিসগুলো, 4টি কর্নার পিস ঠিক জায়গায় আনতে হবে। কর্নার পিসগুলো যে মিল করতে হবে এমন না, শুধু পিসগুলো আমাদের সঠিক পজিশনে আনতে হবে। তো সঠিক পজিশনে আনার নিয়ম হচ্ছে, যেমন এখানে দেখো উপরে আছে হলুদ, এই সাইডে আছে কমলা এবং এই সাইডে আছে সবুজ। তো আমাদের এখানে এই পিসটি এমন হতে হবে যে হলুদ কমলা এবং সবুজ হতে হবে, কিন্তু এই পিসটি কিন্তু হলুদ কমলা সবুজ নয়, এই পিসটি হচ্ছে হলুদ নীল এবং খয়েরি। তো এভাবে দেখতে হবে কোন পিসটি মিল আছে। তো এই পিসটিও কিন্তু মিল নেই, যেমন এখানে হলুদ খয়েরি সবুজ, কিন্তু এখানে আছে কমলা হলুদ সবুজ। তো এই পিসটিও মিল নেই, এখানে খয়েরি নীল হলুদ, কিন্তু এখানে আছে খয়েরি সবুজ হলুদ। এই পিসটি দেখো হলুদ কমলা নীল, এই পিসটি কিন্তু আমাদের মিল আছে, কারণ এখানে নীল কমলা হলুদ এই পিসটিও কিন্তু একই, অর্থাৎ নীল কমলা হলুদ, অর্থাৎ এই পিসটি কিন্তু আমাদের মিল আছে। তো বলছিলাম যে পারফেক্টভাবে মিল হতে হবে তা না, পিসটি এখানে থাকলেই হবে।
তো এই পিসটি দেখে যেহেতু আমাদের মিল আছে, তো এই পিসটিকে আমাদের ফ্রন্ট এবং রাইট পাশে রাখতে হবে, অর্থাৎ এভাবে সামনে এবং ডান সাইডে রেখে আমাদের আরেকটি সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আমাদের এই 4টি কর্নারই মিলে যাবে, বা 4টি কর্নারে আমরা সঠিক পিস আনতে পারবো। তো এই সূত্রটি তোমরা স্ক্রিনে দেখতে পাবে। এটি হচ্ছে কর্নার মেলানোর সূত্র। লেফট ইনভার্স আপার রাইট, আপার ইনভার্স লেফট, আপার রাইট ইনভার্স, আপার ইনভার্স। তো এই সূত্রটি আমরা প্রয়োগ করলাম। দেখো আমাদের এই পিসটি কিন্তু নষ্ট হয়নি। তো আমরা দেখি লেফট সাইডের পিসটি কি মিলছে কিনা। তো লেফট সাইডের পিসটি কিন্তু মিলেনি। এখানে হলুদ, কমলা এবং সবুজ আসতে হবে, কিন্তু এখানে হলুদ, সবুজ এবং খয়েরি রয়েছে। আমাদের কমলা পিসটি আনতে হবে। তো আমরা একইভাবে যে মিলানো পিসটি কিন্তু আমাদের সবসময় রাইট এবং ফ্রন্টে থাকবে, অর্থাৎ সামনে এবং ডান সাইডে থাকবে। তো যেহেতু আমাদের লেফট সাইডের পিসটি মিল হয়নি, তাই এই সূত্রটি আমরা আবার প্রয়োগ করব। লেফট ইনভার্স আপার রাইট, আপার ইনভার্স লেফট, আপার রাইট ইনভার্স, আপার ইনভার্স। দেখো এখন কিন্তু আমাদের লেফট সাইডের পিসটি মিল হয়েছে, অর্থাৎ আমরা এখানে কমলা, সবুজ এবং হলুদের জন্য কমলা, সবুজ এবং হলুদ পিস পেয়েছি, এবং এটি কিন্তু আমাদের অ্যাকুরেটভাবে মিলও হয়ে গেছে। এবার আমরা দেখব যে বাকি দুইটা মিল হয়েছে কিনা। যেমন এটি এখানে খয়েরি, সবুজ, হলুদ। তো এই পিসটিও কিন্তু আমাদের খয়েরি, সবুজ, হলুদই আছে। তো এই পিসটি দেখি এখানে নীল, খয়েরি এবং হলুদ আছে। তো এই পিসটিও কিন্তু আমাদের নীল, খয়েরি এবং হলুদ। তো আমাদের 4টা পিসই কিন্তু আমাদের সঠিক পজিশনে এসেছে। এখন আমরা ফিনিশিং লেয়ার, অর্থাৎ ফিনিশিং লেয়ারের সূত্রটি প্রয়োগ করলেই কিন্তু আমরা সম্পূর্ণ রুবিক্স কিউবটি মিলিয়ে ফেলতে পারবো। তো এর জন্য আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, যেই পিসটি অ্যাকুরেটভাবে মিল হয়েছে, যেমন এই পিসটি কিন্তু অ্যাকুরেটভাবে মিল হয়েছে, তো এই পিসটিকে আমাদের সামনে এবং লেফট সাইডে রাখতে হবে, অর্থাৎ ফ্রন্ট এবং লেফট, অর্থাৎ দেখো সামনে এবং লেফট, অর্থাৎ এই সাইডে থাকতে হবে। এখন আমরা এই ফিনিশিং লেয়ারের সূত্রটি প্রয়োগ করব। রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন। তো এই সূত্রটি আমরা ততবার প্রয়োগ করব যতক্ষণ না আমাদের উপরে হলুদ এসে এই দুই লেয়ারটি মিল হয়। তো আমরা আবার প্রয়োগ করব রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন। আবার প্রয়োগ করব রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন। দেখো আমাদের কিন্তু এখনও এখানে দুইটা হলুদ আসেনি, তাই আমরা আবারও প্রয়োগ করব রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন। দেখো আমাদের এবার কিন্তু এই হলুদ পিসটি মিল হয়েছে, তাই আমরা এই কর্নারটি মিল হয়েছে। এখন আমরা এই উপরের লেয়ারটি সরিয়ে যে লেয়ারটি মিল নেই সেই লেয়ারটি নিয়ে আসবো, অর্থাৎ এই লেয়ারটি মিল নেই, এই লেয়ারটি আমরা নিয়ে এসেছি। এখন আমরা আবারও ওই একই সূত্র প্রয়োগ করব, রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন। আবার প্রয়োগ করব রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন। দেখো আমাদের কিন্তু এখনও এই দুইটি লেয়ার মিল হয়নি। তো যতক্ষণ না মিলবে ততক্ষণ আমরা একই সূত্র প্রয়োগ করেই যাব। রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন, রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন। দেখো এখন কিন্তু আমাদের এই দুইটি হলুদ মিল হয়েছে। একইভাবে আমরা উপরের লেয়ারটি ঘুরিয়ে যে লেয়ারটি মিল নেই সেই লেয়ারটি আমরা ফ্রন্ট এবং রাইটে নিয়ে আসব।
এখন আমরা ওই আগের সূত্রই প্রয়োগ করব, রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন, রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন, রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন, রাইট ইনভার্স ডাউন ইনভার্স রাইট ডাউন। দেখো আমাদের কিন্তু এখন এই হলুদ পিসটি মিল হয়েছে এবং আমাদের সবগুলো পিসই মিল হয়েছে। এখন দেখো শুধুমাত্র আমরা কয়েকটা ঘোরানোর মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ রুবিক্স কিউবটি মিলিয়ে ফেলতে পারলাম। তো এভাবে তোমরা খুব সহজেই 3 লেয়ার রুবিক্স কিউব মেলাতে পারবে। তো এরপরে আমরা কীভাবে 4 লেয়ার রুবিক্স কিউব মেলাতে হয় তা আমরা পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে দেখাবো।